শুকনো কাশি কমানোর জন্য এখানে কিছু ঘরোয়া উপায় বলা হলো। প্রচুর তরল জাতীয় খাবার খান। বডিতে প্রয়োজনীয় জলের অভাব না থাকলে কাশি হলে সহজে কফ উঠে যায়। জল, রস জাতীয় খাবার এবং চা বেশি বেশি খান। হালকা গরম জলে স্নান করলে আরাম হয়। গরম জলের বাষ্পতে শ্বাস নিলে আপনার শ্বাসনালী ক্লিয়ার হতে সাহায্য করে। উষ্ণ লবণ জল দিয়ে গার্গেল করুন। এটি ব্যাকটেরিয়া মারতে এবং আপনার শ্বাসনালী ক্লিয়ার করতে সাহায্য করবে। ভিক্স চকলেট বা কফ সিরাপ জাতীয় জিনিস খেতে পারেন। মধু খান। মধু একটি প্রাকৃতিক কাশি দমনকারী এবং আপনার গলা পরিষ্কার করার জন্য খুবই সাহায্যকারী একটি বস্তু। প্রয়োজনীয় বিশ্রাম নিন, কারণ আপনার শরীরের সুস্থতার জন্য সঠিক বিশ্রামের প্রয়োজন। শুকনো কাশি থেকে মুক্তি পেতে এখানে আরও কিছু অতিরিক্ত টিপস দেওয়া হলো। ধূমপান এড়িয়ে চলুন। 2, অ্যালকোহল এবং ক্যাফেন জাতীয় খাবার এড়িয়ে চলুন। 3, স্বাস্থ্যকর খাদ্য খান। নিয়মিত ব্যায়াম করুন। স্ট্রেস কম করুন। এরপরও যদি আপনার শুষ্ক কাশি গুরুতর হয় বা কয়েকদিন পরেও উন্নতি না হয়, তাহলে ডাক্তারের পরামর্শ ইমিডিয়েটলি নিন। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন।